আমি এইজন্যই তো এটা হচ্ছে আমি আনছি এটা ব্লুটুথ স্পিকার যে টিপো তার জন্য ছিল এটা আমার গিফট আমার জন্য আমার টাইমও শেষ হয়ে গেছে তো আমার যে এটা গাইস এই যে আমাদের ফাইনাল আউটপুট তো এটা হচ্ছে টাইমস আপ সাদিয়া তো এটা হচ্ছে টাইমস আপ Hey guys, assalamu alaikum. Myself Arafat Akil. Welcome to my another video. তো আজকের একটি আমরা স্পেশাল চ্যালেঞ্জ ভিডিও করতে যাচ্ছি, সেটা হচ্ছে KFC ফ্রাইড চিকেন ইটিং চ্যালেঞ্জ। তো আজকের এই চ্যালেঞ্জে আমার সাথে থাকবে জাবির আরব এবং সাদিয়া আলম। তো আজকে আমাদের এই চিকেন ফ্রাইতে আমরা করবো হচ্ছে সবগুলো চিকেন সমানভাবে ভাগ করে নিব। তো একজন একজন করে আসবে, কে সবচেয়ে ফার্স্ট চিকেনগুলো খেতে পারে সেটা আজকে আমরা দেখবো। তো যে জিতবে তার জন্য থাকবে একটি পুরস্কার এবং যে হারবে তার জন্য একটি থাকবে স্পেশাল ডেয়ার। তো ডেয়ারটি অবশ্যই আপনারা দেখবেন আমরা আজকে কি ডেয়ার করি। ডেয়ারটি অনেক ডেঞ্জারাস ডেয়ার হবে। হাই গাইস, আমি সাদিয়া। এখন আজকে আবার চ্যালেঞ্জের জন্য চলে আসছি। লাস্ট দুইটা চ্যালেঞ্জ আপনারা দেখছেন আমি হেরে গেছি, আর ডেয়ার ফালতু ডেয়ারগুলো আমার কপালেই পড়ছে। প্লিজ এবার আমার জন্য দোয়া করেন যাতে আমি এবারের চ্যালেঞ্জগুলো জিততে পারি। তো আমাদের সাথে থাকেন। হাই গাইস, আমি জাবির আরব। আজকে আমরা করতেছি KFC চিকেন ফ্রাই চ্যালেঞ্জ। তো সববার মামা জিতে, আমি কোনোবারই জিতি না। আজকে আমি জিতবই। মামা, আমরা কি অ্যাড করতে পারি? কি মামা? ওই ঝাল সসটা। ওই ঝাল সসটা অ্যাড করলে একটু বেশি হয়ে যাবে না আজকে চ্যালেঞ্জটা? আমি তো তোমাকে হারাইতে চাইতেছি। না, ওই ঝাল সসটা বেশি হয়ে যায় না? না, আমরা চ্যালেঞ্জটাকে নেক্সট লেভেলে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আমারে তারপর তোমরা হারাইতে পারবে না, আমি জানি। পারবো। ডেটটা তোমারই আমি দিব এবার। না, তুমি খাবা। তো এই তো গাইস, এখন আমরা চিকেন সবকিছু যে ভাগ করে নিয়েছি, তো আমরা এখন চ্যালেঞ্জ শুরু করব। তো চ্যালেঞ্জ শুরু করার আগে আমরা রক পেপার সিজার খেলে নিব। তো দেখবো ফার্স্টে আগে কে যায়। তো আসো, রক পেপার সিজার, রক পেপার সিজার, মানে রক পেপার সিজার। আমি সবার আগে আমি। একদম ঠিক আছে। তো এখন হচ্ছে আমি হচ্ছে চ্যালেঞ্জটি করব। তো তোমরা এখন যাও সাইডে, আমি এখন হারার জন্য রেডি হও। জি না, আমি একটা তাড়াতাড়ি যাব। দেখো, তো আমাদের সময় থাকবে হচ্ছে টোটাল 3 মিনিট। তো 3 মিনিটে দেখবো কে কত বেশি চিকেন খেতে পারে, তো সেই হবে উইনার আজকে। তো এই তো এখন হচ্ছে আমি সস আর কোকটা ঢেলে নিই আমার। তো এরপরে আমি টাইমারটি স্টার্ট করব। আমরা তো এগুলো ঝাল সসটা ঢালবো আমি। এটা কিন্তু সবারই খেতে হবে ঝাল সস, আগে বলে নিলাম। তো এখন আমি আমার তোমরা কোনটা দিচ্ছ বলো? এটা না এটা না এটা? সবচেয়ে বেশিটা বড় যেগুলা সেগুলা। আরে তাহলে আমি এটা নেই, এটা হচ্ছে সবচেয়ে বড় মেহেদি। এদিকে সাইডে থাকে এটা সাদিয়া আলীর। তো আমি এখন আমার চ্যালেঞ্জটি শুরু করব। স্টার্ট। Mari kita cek dulu. Kontrol lagi, kontrol. শেষ। আমার টাইমও শেষ হয়ে গেছে। তা আমার এই যে এটা হচ্ছে আমার, এটা আমি লাস্টের ভিডিওতে দেখাবো কাটটা সবচেয়ে কম। তো এখন আসবো হচ্ছে সাদিয়া আলম। A few moments later. তো এখন আমার টার্ন। আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে এবার আমি জিতি। এবার আমি ডেয়ার নিতে চাই না। তো আমি আমার টাইমারটা অন করি। তাহলে দেখা যাচ্ছে চ্যালেঞ্জ লাগবে তোমার। সরি মামা, আপনারা বলুন তাড়াতাড়ি খাওয়া যায়। আমি খেতে কেমনে? ভালো। সাদিয়া অলরেডি 2 মিনিট 20 সেকেন্ড আছে, আর 40 সেকেন্ড 50 সেকেন্ড চলে গেছে।
সাদিয়া মাত্র 1 মিনিট 40 সেকেন্ড আছে কোকা কিন্তু খাচ্ছ তুমি না টাইম নাই 1 মিনিট 20 সেকেন্ড 10 সেকেন্ড কোনটা সেকেন্ড আছে এখন সাদিয়া সবচেয়ে বড় পিস হয়ে গেছে এটা হচ্ছে ব্রেস্ট পিস আমরা তো 35 34 23 9 8 7 6 5 4 3 2 1 টাইমস আপ সাদিয়া তো এই এটা হচ্ছে সাদিয়ার খাবার আমি জানি না ও কিভাবে এত তাড়াতাড়ি খাইছে এই ব্রেস্ট পিস বলেন পুরো সলিড একটা মাংস কোনো তাড়াতাড়ি খাওয়া পসিবল না তো এখন হচ্ছে আমাদের চ্যালেঞ্জ আসবে আরাম আমি দোয়া করি তো তারা ভাইরা যায় আমাদের আজকে ডেডে আর না না লাগে A few moments later. গাইস এখন আমি চ্যালেঞ্জটা শুরু করব আপনারা আমার জন্য দোয়া করবেন সত্যি বলবো আমার সস্তা কুকলা Anak lo ini tak sedih. Ya, sosnya macam mana? Tidak kiki. টাইমস আপ আর খাওয়া যাবে না হাত ছড়াও পিছে যাও One eternity later. তো গাইস এই যে আমাদের ফাইনাল আউটপুট তো এটা হচ্ছে হলো এই যে আমার এটা হচ্ছে হলো সাদিয়ার আর এটা হচ্ছে হলো আরবের তো এই যে সবচেয়ে বেশি দেখতেছেন তার কার হবে আরবেরই হারছে তো আরবের জন্য আমরা একটা স্পেশাল ডে অ্যারেঞ্জ করছি সেটা হচ্ছে হলো গিয়া পানি আর হচ্ছে একটু হলুদের গুঁড়া এটা খাইলে মরে যাব এবার আছে এখন বুঝবা এটা আমরা এখন মজা দিলাম। কি यस দেখো তো কেমন আলাদা মামি একটু ট্রাই করে দেখ না আমি কেন ট্রাই করব আমার টেস্ট ট্রাই না ট্রাই করে নাই এ কবে গাইস জুস ট্রাই করি না আমরা যা দেখবেন এটা এটা এখন আরাবের একটু টেস্ট করবে খাও দেখো কেমন টেস্ট আরেকটু খাইতে হবে দেয়ার তো দেয়ারই একটু মানে একটু খাও আমি খাবো না, আমি তো জিতছি আমি তো উইনার নো উইনার ও সারা তো এই তো ওর বমি করতে করতে অবস্থা খারাপ তো গাইস আপনারা তো দেখতেই পারছেন আবারও জিতে গেছে খাদো কেকটা হ্যাঁ। এমনি কেউ খায় এমনি কে খায় আমি খাই। এই জন্যই তো ও জিতে খাবো। পারবে কষ্ট করে যাই হোক একটা গিফট তোমাকে তো দিতেই হবে কি আনছো? পুরস্কার এটা হচ্ছে না, আমি আনছি একটা ব্লুটুথ স্পিকার যে হ্যাঁ। জিতবো তার জন্য ছিল হ্যাঁ। এটা আমার গিফট আমার জন্য আমি রেখে দিলাম তোমরা পাইলা তুমি এই speaker এটা আমি দিয়ে কি এটা আমি করো? আরামের লেগে আনছি এটা আরামের লেগে পাইলাম আমরা নিয়ে যাই তুমি চলো। এটা না আমি রাতে গান শুনবে আমরা ডিসকো দিওয়ানে গান শুনবো তো যাই হোক guys, আজকের ব্লগটি ছিল আমাদের এই পর্যন্তই আশা করি আপনাদের আজকের ব্লগটি ভালো লাগবে যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ